আজকে আপনাদের একটা 2 BHK ফ্ল্যাট দেখাবো। আগে লোকেশনটাকে নিয়ে ভালো করে বলে দিই। এই লোকেশনটা হবে নাকতলা উদয়ন সংঘ যে ক্লাব আছে ওখান থেকে এটা কিন্তু ডিস্টেন্স হবে মাত্র 5 মিনিট হাঁটা পথে। আর যদি আপনি নাকতলা অথবা গীতাঞ্জলি মেট্রো থেকে আসেন তাহলে কিন্তু আপনার গাড়িতে আসতে হবে, সেক্ষেত্রে আপনার 5 মিনিট হয়তো লেগে যাবে, টোটো বা অটো, বা আপনি হাঁটা পথে আসলে 10-12 মিনিট লেগে যেতে পারে। এই হচ্ছে আমাদের প্রপার্টি। আর এখানে একটা ফার্স্ট ফ্লোরে মানে প্রথম তলায় বা ফার্স্ট ফ্লোরে একটা প্রপার্টি রয়েছে, প্রায় 820 স্কোয়ার ফিট আছে, লিফট আছে, কার পার্কিং আছে, সমস্ত ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস বা অন্যান্য বিষয় জানতে হলে আপনারা ভিডিওটা কন্টিনিউয়াস করতে পারেন। এই হচ্ছে আমাদের স্টেয়ার এরিয়া, দেখতে পাচ্ছি টাইলসের কাজ করে দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের প্রপার্টি উইথ লিফট রয়েছে, কার পার্কিং রয়েছে, সমস্ত ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। লোকেশন বা অন্যান্য বিষয় নিয়ে জানতে হলে আপনারা ভিডিওটা কন্টিনিউয়াস করতে পারেন। আমরা আগে ফ্ল্যাটটা তৈরি নিচ্ছি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের ফার্স্ট ফ্লোরের 2 BHK প্রপার্টি বা ফ্ল্যাট যাই বলেন। এটা এন্ট্রান্স হবে সাউথ ইস্টের দিকে। আর দেখতে পাচ্ছেন এখানেও টাইলসের কাজ করে দেওয়া রয়েছে সুন্দরভাবে। আমরা এটা এন্ট্রান্সটা একটু দেখে নিই। এই হচ্ছে আমাদের এন্ট্রান্স। আর এর ঠিক পাশে দেখতে পাচ্ছি এখানে একটা ফ্ল্যাট রয়েছে। আর এর ঠিক পাশে রয়েছে লিফট এরিয়া, দেখতে পাচ্ছেন আমরা লিফটের একদম পুরো কাছেই রয়েছে। আর এবার আমরা এন্ট্রান্স করছি। এন্ট্রান্সটা হবে সাউথ ইস্টের দিকে অনেকটা। আমরা এন্ট্রান্স করলে সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি, আমরা একটু দেখিয়ে দেবো, ড্রয়িং ডাইনিং রুম, হল রুম যাবে, এটা আপনি বিবেচনা করতে পারেন। বিশাল বড় দেখতে পাচ্ছেন হল রুম। আর সঙ্গে সেপারেট কিচেনও রয়েছে, আমরা সেটাও দেখিয়ে দেবো। এটা একটা লিগাল প্রপার্টি। এই হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন কিচেন রুম। আর এটা একটা লিগাল প্রপার্টি আছে। আগে আমরা কিচেনটা দেখে নিই। এই হচ্ছে আমাদের কিচেন, যেটা নর্থের দিকে রয়েছে। আর এটা সাইজ হবে আপনার 6x10। আর একটা উইন্ডো রয়েছে যেটা নর্থের দিকে ফেসিং করা রয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন এল টাইপের আপনার কিচেন। পাশে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্টোর করা রাখার জায়গা রয়েছে। আর এটা একটা আনইউজ প্রপার্টি, ব্যবহার করা হয়েছে খুব কম দিনের জন্য, তবে কেউ কিনে নিন। আপনি ফার্স্ট যে আসবে সেই হচ্ছে ওনার। এটা অ্যাকচুয়ালি বাড়ির মালিকের ভাগে পড়েছে এই জায়গাটা, এই ফ্ল্যাটটা। আর এটা সেল হবে। এটা মোটামুটি রয়েছে আপনার 850 স্কোয়ার ফিটের কাছাকাছি। আর এবার আমরা প্রথমে ফার্স্ট একটা বেডরুম দেখে নিচ্ছি। এটার এন্ট্রান্স হবে নর্থের দিকে। এই হচ্ছে আমাদের ফার্স্ট বেডরুম। আর একটা বেডরুম মধ্যে দুটো উইন্ডো রয়েছে, একটা রয়েছে ইস্টের দিকে, একটা রয়েছে আপনার নর্থের দিকে। আর এটা সাইজ হবে 12x10। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের যে আমাদের ফ্ল্যাটটা আপনাদের দেখাতে এসেছি তার প্রথম বেডরুম এটা। আর যার সাইজ হবে 12x10, যেখানে দুটো উইন্ডো আপনারা পেয়ে যাবেন। আর এর পাশে আমি একটু দেখিয়ে দিই, এর পাশে ঠিক রয়েছে আমাদের কমন বাথরুম। এই হচ্ছে আমাদের কমন বাথরুম, যেটা সাইজ হবে 8x4। ওপরে গিজারও লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে আমরা, এটা ছিল আমাদের কমন বাথরুম। এর ঠিক পাশে আমাদের মাস্টার বেডরুমটা একটু দেখিয়ে দেবো। এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুমের এন্ট্রান্স। আর প্রপার্টিটা সবে মাত্র বিল্ড হয়েছে, 1-2 বছর বয়স হবে। আর এর পাশে প্রথমেই ঢুকতে মাত্র আমরা কি পেয়ে যাচ্ছি, অ্যাটাচ বাথরুম যেটা রয়েছে মাস্টার বেডরুমে। এইভাবে হচ্ছে আমাদের মাস্টার বেডরুমের অ্যাটাচ বাথরুম। আর যেটার সাইজ হবে 4x8। আর এর ঠিক পাশে রয়েছে আমাদের মাস্টার বেডরুমের যে রুমটা আছে, বেডরুমটা রয়েছে, এটা হচ্ছে সাউথ ওয়েস্টের দিকে ফেসিং করা রয়েছে। এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, যেখানে দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন, একটা সাউথ ইস্টের দিকে আর একটা পেয়ে যাচ্ছেন সাউথ ওয়েস্টের দিকে। এই হচ্ছে দুটো আমাদের বেডরুমের দুটো উইন্ডো। আর এটা সাইজ হবে 12x15, বেশ বড়। এই বেডরুমটা খুবই বড় বেডরুম রয়েছে। আর যেটা টোটাল স্কোয়ার ফিট হবে 850 কাছাকাছি এটা রয়েছে আমাদের। আর এটার প্রাইস বা অন্যান্য বিষয় আমি সব বলে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর এই হচ্ছে আমাদের প্রপার্টির হচ্ছে হল রুম। আর এটা এদিকে দেখতে পাচ্ছ একটা উইন্ডো রয়েছে, যেটা সাউথ ওয়েস্টের দিকে। এটা দেখতে পাচ্ছ সাউথ ওয়েস্টের দিকে বিশাল বড় একটা উইন্ডো রয়েছে। এটা হল রুমের সঙ্গে আছে। এবার আমরা এর প্রাইস বা অন্যান্য বিষয় আমি বলে দিই। এর প্রাইস হবে 42 lakhs উইথ কার পার্কিং লিফট। আর এটার লোকেশনটা নিয়ে যদি বলি, এটার লোকেশন হবে এটা উদয়ন সংঘ যে ক্লাব আছে, নাকতলা উদয়ন সংঘ সবাই কম বেশি অবগত আছে, কারণ এখানে পূজা হয়, বেশ বড় রকমের পূজা হয়।
মানে মেট্রো থেকে আপনার 10 টাকা করে খরচ করতে হবে আসা যাওয়ার জন্য। আর একদম নাকতলা যে এটা আছে মেট্রো আছে, সেখান থেকে আপনার 10 মিনিট সময় লাগবে, আর 10 টাকা করে খরচ লাগবে, 10-12 টাকা করে। এই হলো আমাদের টোটাল প্রপার্টি, আর এই হচ্ছে এর প্রাইস হবে মাত্র 45 lakhs, আর যেটা নেগোশিয়েবল, আর উইথ কার পার্কিং লিফট, ফার্স্ট ফ্লোরের প্রপার্টি।